হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের হচ্ছে 14 ভোল্টের একটা হচ্ছে ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করব। CT21055L এই মডেলটা অথবা স্ক্রিনশটটা আমাদের ইমো নম্বর সেন্ড করলে আপনাকে দাম জানিয়ে দেওয়া হবে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে দামটা জেনে নিতে পারেন। কারণ প্রতিনিয়ত আমাদের প্রাইসটা আপ ডাউন হয়ে থাকে, তাই বর্তমান মূল্যটি জানার জন্য আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। 100% অথেন্টিক ক্রাউন ব্র্যান্ডের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল স্পিড ইউজ করতে পারবেন, ইলেকট্রিক স্পিড অপশন দেওয়া আছে, ভ্যারিয়েবল টর্ক পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা মোটর ইউজ করতে পারবেন, ড্রিল মেশিন হিসেবে ইউজ করতে পারবেন, আবার স্ক্রু ড্রাইভার হিসেবে ইউজ করতে পারবেন এটাকে। সাথে চমৎকার ক্যারি করার জন্য একটা বিকেস দেওয়া আছে, খোদাই করে ক্রাউন ব্র্যান্ড লেখা আছে। একটা ম্যানুয়াল গাইড পাবেন, একটা হচ্ছে ক্লিপ পাবেন, বেল ক্লিপ, আর একটা হচ্ছে আপনার মাইনাস এবং প্লাস হচ্ছে স্ক্রু বিট দেওয়া আছে এটার সাথে। এ হচ্ছে মেশিনটি, দুইটা ব্যাটারি। যারা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম বা থাই ফ্রেম হচ্ছে আপনার ডিল করে লাগাতে চান, তারা এগুলো ইউজ করতে পারেন। অথবা যারা হচ্ছে গ্যাং সুইচ বা বিভিন্ন ধরনের আপনার ইলেকট্রিক ফ্যান বা আপনার ইলেকট্রিক সরঞ্জাম ফিটিং করার কাজে ব্যবহার ইউজ করেন, সেক্ষেত্রে আপনার এই মেশিনটি ইউজ করতে পারেন। চার্জার দেওয়া আছে, ডাবল দুটো ব্যাটারি দেওয়া আছে। এই হচ্ছে মেশিনটি। 3 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিতরে ফ্যান ইউজ করা হয়েছে যাতে বেশি গরম না হয়, লং টাইম ইউজ করতে পারেন। হাতে হচ্ছে আপনার হচ্ছে রাবার গ্রিপ পাচ্ছেন। এখানে ডিটেলস লেখা আছে, টর্ক পাচ্ছেন দুইটা এটার মধ্যে, ফরওয়ার্ড এবং রিভার্স অপশনও পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে। অথবা আপনারা সরাসরি আপনারা অনলাইন নিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন এবং ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।